সঙ্গীত জগতে ধ্রুবতারা, ভারতীয় চলচ্চিত্র সঙ্গীতের কিংবদন্তি। 4 আগস্ট কিশোর কুমারের 95 বছরের জন্মদিন। ভারতীয় সঙ্গীত জগতে হাজার হাজার নক্ষত্রের উত্থান হয়েছে, কিন্তু কিশোর কুমারের মতো আর একজন না এখনো পায়নি এই দেশ। একথা মেনে নেন এখনকার কিংবদন্তিরাও। কণ্ঠে যেন তার বাগদেবীর বাস, সেই কণ্ঠ থেকে নিঃসৃত প্রতিটি সুর তাল ছন্দ যেন সরাসরি দেশবাসীর মনে গিয়ে লাগে। অবিভক্ত ভারতের মধ্যপ্রদেশে বাঙালি গঙ্গোপাধ্যায় পরিবারে জন্ম। বাবা মা নাম রেখেছিলেন আভাস, ডাক নাম ছিল কিশোর। দাদা অশোক কুমারের সঙ্গে বম্বে টকিজ ছবিতে গান গেয়েছিলেন, সেই সময় নিজের কিশোর নামটি ব্যবহার করেছিলেন। তখন থেকেই আভাস হয়ে গেলেন কিশোর কুমার। বাংলা, হিন্দি, ভোজপুরি, অসমীয়া সহ একাধিক ভাষায় তার গানের সংখ্যা 2000-এর বেশি। শুধু গায়কী প্রতিভা নয়, বহুমুখী প্রতিভা ছিল কিশোর কুমারের। সলিল চৌধুরী, শচীন দেববর্মন, রাহুল দেববর্মন, লক্ষ্মীকান্ত প্যারিলাল, বাংলায় পুলক বন্দ্যোপাধ্যায়, গৌরীপ্রসন্ন মজুমদারদের সঙ্গে তার একাধিক কাজ অমর হয়ে গিয়েছে। শক্তি সামন্ত, ঋষিকেশ মুখোপাধ্যায়, ফণি মজুমদারদের মতো পরিচালক প্রযোজকরাও চাইতেন ছবিতে কিশোর কুমারের একটি গান। সলিল চৌধুরীর সুরে একটি গানে কিশোর কুমার একাই ডুয়েট গেয়েছিলেন। অভিনয় প্রতিভাও ছিল দুরন্ত। শিকারী ছবি তার প্রথম কাজ, মুখ্য ভূমিকায় দাদা অশোক কুমার। দাদার কথা শুনে 1946 থেকে 1955 সাল পর্যন্ত 22টি ছবি করেছেন কিশোর, কিন্তু তার মধ্যে অধিকাংশই ফ্লপ হয়। এরপর গানকেই পেশা হিসেবে বেছে নেন তিনি। বলিউডে তার প্লেব্যাকের সিংহভাগ জুড়ে রাজেশ খান্না, তবে দেবানন্দ, অমিতাভ বচ্চন, জিতেন্দ্র, মিঠুন চক্রবর্তী, অনিল কাপুরদের লিপেও বারবার উঠে এসেছেন কিশোর কুমার, আর প্রতিবারই আলোড়ন ফেলেছেন। প্রত্যেকটি গান তৈরি করেছে নতুন নতুন ইতিহাস। বাংলায় উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়দের লিপেও শোনা গিয়েছে কিশোর কুমারকে। প্লেব্যাকের ডুয়েটেও ইতিহাস তৈরি করেছেন কিশোর। আশা ভোসলের সঙ্গে তার ডুয়েট সবচেয়ে বেশি। এছাড়া লতা মঙ্গেশকর, মোহাম্মদ রফি, মুকেশ, মান্না দে, মহেন্দ্র কাপুর, গীতা দত্ত, সুলক্ষণা পণ্ডিতদের সঙ্গেও ডুয়েট রয়েছে কিশোরের। সমসাময়িক গায়কদের মধ্যে কিশোরের সঙ্গে সবচেয়ে বেশি বন্ধুত্ব ছিল মোহাম্মদ রফির। কেরিয়ারে 8 বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন কিশোর কুমার। অমর শিল্পীর জন্মদিনে এডিটরজি বাংলার পক্ষ থেকে রইল শ্রদ্ধা প্রণাম।